হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যে সাইটটির সাথে পরিচয় করাই দিব, এই সাইটটির মাধ্যমে আপনারা নিজের নাম ব্যবহার করে সুন্দর সুন্দর রিংটোন বানাইতে পারবেন। আপনি নিজের নাম ছাড়াও যে কোনো নাম দিয়ে সুন্দর সুন্দর রিংটোন বানাইতে পারবেন। তো আপনারা সাইটটি থেকে কিভাবে এই রিংটোনগুলো বানাবেন সেই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি দেখতে পাবেন সেটি আরেকবার ক্লিক করে দিবেন। তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং আপনি যদি আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো নিজের নামে রিংটোন তৈরি করার জন্য আপনাকে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ বারে চলে আসবেন। তো সার্চ বারে আসার পর আপনারা এখানে এভাবে টাইপ করবেন। তো আপনাদের আমি যেভাবে টাইপ করতে বলবো এভাবে আপনারা টাইপ করে নেবেন। তো আপনারা প্রথমে FDMR এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়ার পর আপনি যে নামে রিংটোন বানাবেন সেই নামটি লিখে নেবেন। তো FDMR লেখার পর আপনারা একটা স্পেস দিবেন। দেওয়ার পর আপনারা এখানে নামটি লিখে নেবেন। তো আপনাদের আমি আরেকবার বলে দেই। তো আপনারা সার্চ বারে আসার পর FDMR লিখবেন। লেখার পর আপনারা স্পেস দিবেন। দেওয়ার পর আপনি যে নামে রিংটোনটি বানাতে চাচ্ছেন ওই নামটি লিখে নেবেন। তো লেখা হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম রিংটোন এখানে চলে আসছে। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এক ধরনের রিংটোন, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর এক ধরনের রিংটোন। তো এভাবে আপনারা নিচে গেলে আপনারা দেখতে পাবেন অনেক ধরনের রিংটোন দেওয়া আছে। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে লিঙ্কটি শো করতেছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন অন্য একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে আপনারা এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড অপশন চলে আসছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এরকম কিছু অ্যাড চলে আসতে পারে। তো আপনারা অ্যাডগুলো ক্লোজ করে দিবেন। তো অ্যাডটিতে ক্লোজ করে দিলে আপনারা দেখতে পাবেন আপনি যে নাম দিয়ে রিংটোন বানাইছেন ওই নাম দিয়ে একটি রিংটোন এখানে চলে আসছে। তো এখানে রিংটোনটি শোনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লে বাটন দেওয়া আছে। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে রিংটোনটি বেজে উঠবে। তো আপনাদের আমি এখানে প্লে করে শোনাই। Robin भैया please pick up the phone. Robin भैया please pick up the phone. Robin भैया please pick up the phone. তো আপনাদের আমি এখন প্লে করে শোনালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রিংটোন হয়ে গেছে। তো এভাবে আপনারা নাম দিয়ে সুন্দর সুন্দর রিংটোন তৈরি করতে পারবেন। তো এখন আপনারা এই রিংটোনটি যেভাবে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি মেনু বার আছে। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন চলে আসছে। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা নিজের নামে সুন্দর সুন্দর রিংটোন তৈরি করতে পারবেন। তাছাড়াও আপনি অন্য কোনো নাম দিয়েও রিংটোন তৈরি করতে পারবেন। তো এভাবে আপনারা রিংটোন তৈরি করে আপনারা এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।